তো বন্ধুরা, আজকে আমরা একটি নতুন অ্যাম্পলিফায়ার নিয়ে আলোচনা করব, যেটা আছে প্রায় 100 ওয়াটের। তো আমরা অ্যাম্পলিফায়ার সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত কিছু জানবো, এবং এটি একদম নতুন, সবে মার্কেট থেকে কেনা হয়েছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এইটার প্রথম তো সুইচ থেকে শুরু করি। এটা হচ্ছে মেন পাওয়ার সুইচ। এটা হচ্ছে মেন পাওয়ার সুইচ। এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন। আর এইটা হচ্ছে সিডি ডিভিডি প্লাস ইউএসবি। সুইচটা পাঞ্চ করলে এই ব্লুটুথ মডিউলের লাইন চলে আসবে। যখন এটা আমরা অফ করে দেবো, তখন কিন্তু লাইন সরে যাবে গিয়ে এতে যে মাইক্রোফোন সিস্টেম আছে ওটা আলাদাভাবে বসানো হয়েছে। এবং মাইক্রোফোন সিস্টেম এইটা, মাইক্রোফোন সিস্টেমের জন্য এই স্পোর্টটা করা আছে। এবং এটি হচ্ছে ব্লুটুথ মডিউল। এতে তোমরা নিশ্চয়ই জানো, এতে ইউএসবি কানেক্ট করা যায়, টিএফ, তারপর হচ্ছে ভলিউম আছে, মাইনাস ক্যান আছে, ভলিউম প্লাস এবং মোড। এবং এতে রয়েছে মিউজিক স্পিকার, খুব সুন্দর একটি সেট। এটা হচ্ছে স্যামসাং কোম্পানির একটি সেট। তো এখানে থেকে যাচ্ছে একটি মাইক্রোফোন, যে পোর্ট, মাইক্রোফোন কানেক্ট করার পোর্টটা তোমরা দেখে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। এখানে থেকে যাচ্ছে মাইক্রোফোনের যে ছোট্ট, মানে মাইক্রোফোনটা মানে মাস্টার, যেটা মাইক্রোফোনের যেটা মাস্টার, যেটাকে আমরা ডিলে বলি, এটা হচ্ছে মাইক্রোফোনের মাস্টার। এবং এটি হয়ে যাচ্ছে মাইক্রোফোনের ইকো। এখানে ইকো মিক্সারের কোনো প্রয়োজনই পড়বে না, কারণ তো ইকো করাই আছে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ট্রিবেল আছে, এটা হচ্ছে বেস আছে। নিচে লেখাই আছে, ভলিউম নবগুলো বড় বড় বলে তাই বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম। তো সামনের পোর্শনে আমরা সব কিছু দেখে নিলাম। এবং এতে অনেক রকমই সিস্টেম আছে, ইউএসবি থেকে, এইচডি কার্ড থেকে, ব্লুটুথ থেকে, অক্স থেকে, এফএম থেকে, সমস্ত কিছুই আছে। কিন্তু এটা 100 ওয়াটের মেশিন আছে। এবার আমরা ব্যাক প্যানেলে কী কী আছে আমরা সেটাই দেখে নেবো। এবারে ব্যাক প্যানেলে আছে দুটো স্পিকার আউটপুট, কারণ এই যে ক্যাবিনেটটা, এতে হচ্ছে অ্যাকচুয়ালি 30-55 বোর্ডও সেট করা যায়। 30-55-এর জন্য এই দুটো আউটপুটই দরকার। কিন্তু এদের রয়েছে 44-40 বোর্ড, যার কারণে এটা 100 ওয়াট করা আছে। এবং এতে কিন্তু দুটোতেই আউটপুট দেবে, মানে দুটোতেই সমানভাবে আউটপুট দেবে। এবারে দেখা যাক এইখানটায় আছে লাইন ইন, লাইন আউট। লাইন আউটে কিন্তু অডিও আউট হবে, মানে এর থেকে কিন্তু আমরা আরও একটি এক্সট্রা অ্যাম্পলিফায়ার মেশিন চালাতে পারবো। আর দুটো ইনপুট আছে, মানে এই দুটো হচ্ছে মানে মোবাইল থেকে অথবা মোবাইল কর্ড দিয়ে চালানোর জন্য, অথবা আলাদা করে মিক্সার থেকে যে ইনপুট হয় সেই অডিওটা ইনপুট করার জন্য। তো আমরা এবারে একটি সাউন্ড সিস্টেম দেখে নেবো, সাউন্ডটা শুনে নেবো। কিন্তু আরেকটা জিনিস দেখানোর আছে, যেটা হচ্ছে এই যে মেশিনটার সঙ্গে কানেক্ট করা আছে একটি মাইক্রোফোন, বেটা 58A। খুবই সুন্দর মাইক্রোফোন। আমরা সাউন্ড কোয়ালিটিও সব শুনিয়ে দেবো। তো চলো এটিকে অন করে দেখা যাক। এটিকে অন করছি প্রথমে। এটা হচ্ছে এফএম মোড এলো, Line in mode. এটা হচ্ছে ব্লুটুথ মোড আসবে। Bluetooth mode. Connected. তো আমরা ব্লুটুথে একটি গান প্লে করে দেখাই। তো একটি মিউজিক প্লে করে দেখানো হচ্ছে। All by yourself. I have an open invitation, but you tell me go get lost. I don't wanna see your face. Yeah, what the hell? So why don't we stay out till the morning light? 'Cause your joys can make a right. We're just staring up, we feel it right now. So suddenly, keep in the parking lot. Kisses and passing cops. We're just staring up, we feel it right now. So
pretending that you like somebody else. Like you got boys take you home, but tell the truth, you spend it. তো বন্ধুরা, এবারে আমরা দেখাবো এর মাইক্রোফোন সিস্টেমটা কীভাবে কাজ করে। তো আমরা প্রথমে এই সিস্টেমটাকে চালিয়ে সুইচ অবস্থায় রেখে বন্ধ করবো। দেখো ব্লুটুথ মডিউলে কিন্তু লাইন চলে গিয়েছে, কিন্তু এটা মাইক্রোফোন স্টার্ট হতে বেশ খানিকক্ষণ সময় নেয়। তো আমরা মাইক্রোফোনটিও হাতে ধরে আছি, এখন কিন্তু কোনো কাজ হচ্ছে না। খানিকক্ষণ পরেই কিন্তু কাজটা শুরু হবে, কারণ এর প্রসেস সিঙ্গেল আইসির বোর্ড, এই কারণে একটু লেট হবে। দেখো খানিকক্ষণ পরেই কাজ শুরু হবে, আমি কিন্তু কিছুই করবো না, সুইচ এখানেই অন করা আছে। দেখছো কিরকম খানিকক্ষণ পর সাউন্ড হলো। হ্যালো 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 চেক, হ্যালো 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 চেক, হ্যালো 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 চেক, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো। এবারে দেবো আমরা ইকোটা খানিকটা বাড়ালাম। হ্যালো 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 চেক, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো হ্যালো। তো তোমরা নিশ্চয়ই আওয়াজটা শুনতে বুঝতে পেরেছো, এবং সেটটি খুবই সুন্দর সেট, একটি মডিফাই করা হয়েছে। এটাকে আমরা ফের ব্লুটুথ মোডে নিয়ে যাব। FM mode. Line in mode. Bluetooth mode. Connected. Why you hanging on the rooftop by yourself? Always waiting for the one, but I got news for you. I'm the best that you can get, so what the hell? Are you waiting? So what the hell? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও। আজকে পর্যন্ত আবার আসছি পরের ভিডিওতে।